কেমন আছেন আপনারা? উত্তরণ কৃষির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এসেছি বনগাঁর হেলাঞ্চা বাজার, আর আমরা আজ ভিজিট করব একটি সমবায় সমিতির মিক্সড ফার্মে। আমার পিছনেই দেখা যাচ্ছে হেলাঞ্চা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি ফার্ম। এই ফার্মটি শুরু হয়েছিল 20 বছর আগে, অর্থাৎ 2000 সাল থেকে এই ফার্মটা শুরু হয়েছিল। বর্তমানে পশ্চিমবাংলার সবচেয়ে বড় পিগ ফার্ম, এবং শুধু এইটুকুই নয়, এই পিগ ফার্মের 3টে উইংস আছে, অর্থাৎ বর্তমানে এর সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক আরও 3টে ফার্ম হয়েছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওতে আমরা এই পিগ ফার্মের মার্কেটিং কিভাবে হয়, কী ধরনের খাবার সাশ্রয় করা যায়, অর্থাৎ অল্প খরচে কী করে পিগ পালন করা যায় এবং সুন্দর সেটআপ তৈরি করা যায়, এবং চাষি কিভাবে লাভবান হবে বা ফার্মার কিভাবে ডেভেলপ করবে, যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য ভিডিওটা বানানো। আমার কিছু ভিউয়াররা যারা কমেন্ট করেছিল, দাদা আরও কিছু পিগ ফার্ম ভিজিট করো, দাদা মার্কেটিংয়ের ব্যাপারটা জানাও, দাদা খাওয়ার ব্যাপারটা জানাও, আমি তাদের জন্য আজ নতুন একটা প্রতিবেদনে রেখেছি শুধু সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আসুন দেখা যাক ফার্মের যিনি অনার আছে তার সাথে কথা বলে। আমরা এই হেলাঞ্চা বাজারের যে ফার্মে এসেছি, অর্থাৎ সমবায় সমিতির ফার্মে এসেছি আমরা, সেই ফার্মের বর্তমান যিনি অনার, যিনি পুরোটাই টেক কেয়ার করেন এই ফার্মে। আর আমি বলছিলাম পশ্চিমবাংলার সবচেয়ে পুরনো এবং বড় ফার্ম। তো আসুন সেই ফার্মের যিনি অনার আছে তার সাথে পরিচয় করে দিই। কাকু, আপনাকে আমাদের চ্যানেলে নমস্কার, স্বাগত আপনাকে। আপনি যদি আপনার পরিচয়টা একটু দেন। আমার নাম সুখেন বিশ্বাস, বাড়ি হেলেঞ্চা, আর এই জায়গাটার নাম হচ্ছে মণ্ডপঘাটা। মণ্ডপঘাটা। বর্তমান কত পিক আছে আপনাদের? আমার বর্তমান 200-র উপরে আছে। 200-র উপরে ফার্মে? এই ফার্মে। এছাড়াও কি আপনার আরো ফার্ম আছে? আরও আবার আছে, অন্য জায়গায় আরেকটা আছে। আরেকটা ফার্ম আছে, সেখানে কত আছে? সেখানে ওই 70-80 পিস। 70-80 পিস মানে মাদার। আচ্ছা, চলুন আপনার ফার্মটা একটু ভিজিট করে দেখি, আর আপনার একটু কিনাকি একটু জানতে থাকি। আচ্ছা কাকু, এখানে কি আছে বলুন? এগুলো বাচ্চা, এগুলো বয়স? বাচ্চা আছে, এগুলো 4-5টা ঘরে বাচ্চা আছে। তারপরে একটু মাঝারি আছে, তারপরে আর বড় আছে, সব আছে। আর ফার্মে বেশিরভাগ মাদার বেশি। এটার বয়স কত? হ্যাঁ, এটার বয়স এই 2 মাস 10 দিন হলো। ওগুলো 2 মাস বয়স। 2 মাস 10 দিন। কি খাবার দিচ্ছেন এদেরকে? এদের দিই খুদ, ভুট্টা। খুদ, ভুট্টা? হ্যাঁ, তারপরে গম ভুসি। হ্যাঁ, এই বাচ্চা অবস্থায়। মানে এবার যখন এর বয়স যখন 2.5-3 মাস হয়ে যাবে, তখন একটু মানে যদি হোটেল খাবার পাওয়া যায়। আচ্ছা, হ্যাঁ, হোটেল খাবার দিয়ে মাঝে মধ্যে পাওয়া যায়। মানে হোটেলে ওয়েস্টেজটা এটা দিয়ে দেন না? সবগুলো কি এই একই রকম বাচ্চা? হ্যাঁ, এগুলো সব আছে বাচ্চা। এখানে বাচ্চাই আছে প্রায় 90 পিস বাচ্চা আছে। 90 পিস? হ্যাঁ, বাহ। এই বাচ্চা বিক্রি করি না। বাচ্চা বিক্রি করেন? হ্যাঁ। এটা 90 পিস কি এটা কিলো দ্বারা বিক্রি হয় না? না, এটা ফিক্স যাবে। কত দাম কিরকম কি আছে? মোটামুটি 3000 থেকে শুরু করে 4000, 4500 পর্যন্ত 3000 থেকে বিভিন্ন রেটে বিক্রি হয়, ওয়েট হিসাবে, মানে বয়স হিসাবে আর কি। আচ্ছা, ট্রিটমেন্ট কি আছে এদের? ট্রিটমেন্টের ছোটবেলা যখন বাচ্চা থেকে শুরু হয়, আচ্ছা, হ্যাঁ, তখন 21 দিনই এর ট্রিটমেন্ট শেষ। 21 দিনে কি দিচ্ছেন? 21 দিনে প্রথম বাচ্চা যেদিন বেরোবে, হুম, নাড়ি ফাড়ি কাটা হলো। আচ্ছা পরের দিন দাঁত কাটলাম। আচ্ছা, দাঁত কাটার পরে তারপরে ইনজেকশন দিই, আয়রন ইনজেকশন। হ্যাঁ, তারপরে ইনজেকশন দিই, ভিটামিন ডি কমপ্লেক্স। ভিটামিন বি কমপ্লেক্স। হ্যাঁ। আয়রন কি এদের শরীরে আয়রনের ঘাটতি থাকে? আয়রনের ঘাটতি থাকে, আয়রন কম থাকে। আচ্ছা, এটা একটা মা সুর আছে, এদের বয়স? এটা বয়স যে 13 মাস হবে বাচ্চা দিলেই। একবার বাচ্চা দিয়েছে? না, এই বাচ্চা প্রথম বাচ্চা দেবে। কত দিনে সাধারণত প্রেগনেন্ট হয়? এটা প্রেগনেন্ট হয় 8-9 মাসে প্রেগনেন্ট হয়, 13 মাসে মাল ডেলিভারি করে। 8 মাসে প্রেগনেন্ট হচ্ছে এবং 9 মাসে প্রেগনেন্ট হয়। 9 মাসে প্রেগনেন্ট হয় জন্ম থেকে। আচ্ছা, জন্ম থেকে 13 মাস একদিনে বাচ্চা ডেলিভারি কমপ্লিট। জন্ম থেকে 13 মাস? 13 মাস 13 মাস একদিনের মধ্যে বাচ্চা ডেলিভারি কমপ্লিট। মানে ওর মধ্যে প্রেগন্যান্সি পিরিয়ড থাকবে, ওর মধ্যে আপনার এই পিরিয়ডটা থাকবে, তাই তো? এগুলোর বয়স কেমন আছে? এগুলোর বয়স হচ্ছে 3 মাস হলো।
3 মাস হলো। তো সাধারণত আমরা যেটা খাওয়ার ব্যাপারটা বলছি, যদি আমরা লো কস্ট চেষ্টা করি, মানে একটু কম খরচা খাওয়া দিতে, তাহলে কি দিতে পারি আমরা? হোটেলে খাওয়াতে হবে। হোটেলে মানে হোটেলের যে ওই সবজি বা ওই রান্না খাওয়ার দাওয়া সব খেয়ে নেবে? এয়ারপোর্টের খাবার আছে। তাদের ডাইজেস্টের কোনো সমস্যা হবে না? না, হয় না, এদের ডাইজেস্ট কম হয়। এদের ডাইজেস্টের কোনো সমস্যা হবে। আচ্ছা, এই যে প্রজাতি আছে দেখি গায়ে লোম বেশ চকচকে, এটা এটা কি এটা আলাদা জাত। আলাদা জাত? আলাদা জাত এটা। আলাদা? হ্যাঁ। এটা কি কোনো ক্রস বিট? এটা ক্রস বিট। আর একটা ক্রস বিট, এটা ঘুঘুর সাথে ক্রস ছিল। ঘুঘুর সাথে ক্রস? হ্যাঁ, যার জন্যই এরকম হয়েছে বাচ্চা। আমার আর এই সাইডে যে ফার্মটা আছে ওটা দেখাবো, ওটা হচ্ছে লায়ন সারার সব। আচ্ছা, লায়ন সাবার ওটা আলাদা? ওটা আলাদা। তাহলে এই প্রজাতি আমরা বলছি ক্রস বিট। হ্যাঁ, এটা হলো ক্রস বিট। ক্রস বিট। হ্যাঁ, এগুলো এই যে ধরুন আচ্ছা, ফিমেল আছে? ফিমেল আছে। এগুলো সব অ্যাডাল্ট ফিমেল? না, অ্যাডাল্ট হয়নি এখন। অ্যাডাল্ট হয়নি। এটা এদের বয়স? 7 মাস হলো। এবার ঠিক 8-9 মাসের সময় এর মধ্যে এরা সব প্রেগনেন্ট হয়ে যাবে। এদের বয়স কত বললেন? 5 মাস? এটা 6 মাস হয়ে গেছে। 6 মাস 7 মাস বয়স হয়ে গেছে। এটা প্রেগনেন্ট হচ্ছে কবে? এটা 8 থেকে 9 মাসের মধ্যে প্রেগনেন্ট কমপ্লিট হয়ে যাবে। 8 থেকে 9 মাসের মধ্যে এটা প্রেগনেন্ট কমপ্লিট হয়ে যাবে। এই আর 1-1.5 মাসের ভিতরে সব ডাক এসে যাবে। আর এটা এই পিরিয়ডটা আমরা কি করে বুঝবো? মানে এই পিরিয়ডটা বোঝা যায় যখন এর মানে হিট হবে। আচ্ছা, তখন অটোমেটিক ওর জনিজাতটা লাল হয়ে যাবে। জনিজাতটা লাল হয়ে যাবে? মানে রক্তের একটা আসবে। তারপরে খাবারটা কম খাবে। খাবারটা কম খাবে আর ডাকাডাকি করবে না? ডাকাডাকি বেশি করবে না। আচ্ছা। হ্যাঁ, কিন্তু খাবার কম খাবে বোঝা যায়, যারা পোষে তারা অবশ্যই বুঝবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আর তখনই আপনার ব্রিডিং এখানে কি আপনাদের মেল আছে? হ্যাঁ, সব আছে। আচ্ছা, মেলগুলো কোথায় রাখা আছে? চলুন ওই ফার্মে দেখাবো। চলুন। কাকুর দ্বিতীয় সেটআপে, সুকেন বাবুর দ্বিতীয় সেটআপে আমরা এসেছি। আমরা বলছিলাম 3খানা সেটআপ আপনাদের দেখাচ্ছি। যেখানে হেলাঞ্চে বাজার যে সেটআপটা আমরা প্রথমেই ইন্ট্রোডাকশন দিলাম, সেই সেটআপের দ্বিতীয় পার্টে আমরা এসেছি। মানে বললাম এটা পশ্চিমবাংলার সবচেয়ে পুরানো মনে হয় আমার। পুরো এবং আমার দেখা আমি 8-10টা ফার্ম ভিজিট করে সবচেয়ে বড় ফার্ম। হ্যাঁ, আপনার এখন বর্তমান ক্যাপাবিলিটি কত আছে জানো? 200-র উপরে। 200-র উপরে আছে। এইগুলো আমরা বড় যেটা আছে সেটা এখানে আছে। আসুন দেখে কাকু, এই পাশের যেটা আছে মানে এটার মধ্যে এদের বয়স কত? এই দুটোই ফিমেল? হ্যাঁ, এই দুটোই ফিমেল। এদের বয়স আছে 7 মাস। এটাও কি ক্রস ব্রিড? হ্যাঁ, না, এটা হ্যান্ড শাওয়ার একদম। হ্যান্ড শাওয়ার? এটা প্রজাতিটা কোথা থেকে বিলং করছে? এটা কোন দেশের এটা? না, হ্যাঁ, এটা কি আমাদের ইন্ডিয়ান? ইন্ডিয়ান। ব্যাপার হচ্ছে আমাদের বহু পুরনো, তো আমরা প্রথমে যে ডিশটা আনি, হ্যাঁ, আমরা আমেরিকার থেকে ওই ডন বক্সের যোগাযোগের মাধ্যমে ওদের থেকে আমরা ডিশটা আনি। আচ্ছা, ঠিক আছে, তার থেকে আমরা শুরু। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমেরিকার থেকে আমরা নিয়ে আসি, প্লেনে করে নিয়ে আসছি। ও, আমেরিকা থেকে প্রথমে প্লেনে করে চলে এসেছে? হ্যাঁ, ফাদার যে ছিলেন, আচ্ছা, কৃষ্ণনগর ফাদার। ও, আপনারা কি কোনো মিশনারির যোগাযোগে নিয়ে এসেছেন? হ্যাঁ, যোগাযোগে নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা। সেটা আমরা শুরু করি। মানে সালটা কত? হ্যাঁ, তখন সালটা 2000 সাল। 2000 সাল। 2000 সালের ভাবুন, পশ্চিমবাংলার একটা পুরানো, মানে আজ থেকে 2022 সালের একটা ফার্ম, সেটা প্রথম যখন শুরু করেছিল, প্রজাতির নাম কি বললেন? হ্যান্ড শাওয়ার। সেটা এসেছিল আমেরিকান একজন খ্রিস্টান চার্চ বা একজন খ্রিস্টান যাজকের হাত ধরে। কৃষ্ণনগর ডন বক্স যে স্কুল আছে, যাদের খ্রিস্টান মিশনারি চার্চ আছে, ওদের সাথে যোগাযোগ করে এনারা এগুলো নিয়ে এসেছিলেন। আচ্ছা, এখানেও তো দেখতে পাচ্ছি একটা ফিমেল আছে। এটা প্রেগনেন্ট মানে সদ্য প্রেগনেন্ট হয়েছে নাকি? হ্যাঁ, সদ্য প্রেগনেন্ট হলো। আচ্ছা, এর বয়সটা কত? এর বয়স এই যে 9 মাস 15 দিন হলো। 9 মাস 15 দিন। সাধারণত কাকু এর বাচ্চা কত? মানে বাচ্চা 114 দিনে বাচ্চা। 114 দিনে বাচ্চা দেয় একদম। আচ্ছা, এর কতগুলো বাচ্চা হয়? এর ধরুন 8টা, 9টা, 10টা। প্রথমবারে? হ্যাঁ, প্রথমবারে 7টা 8টা হয়। আচ্ছা, কোনোটা 10টাও হয়। আচ্ছা, 10টাও হয়। আবার কোনোটা দেখা যাচ্ছে 12টাও হয়। 12টাও হয়। হ্যাঁ, দ্বিতীয় বিয়ে বাচ্চা দেওয়াতে 12টা 10টা এরকম বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় থেকে একটু বাচ্চাটা বাড়বে। আচ্ছা আচ্ছা। এটাও একটা ফিমেল আছে না? হ্যাঁ, এটা ফিমেল। এই লাইনে যা আছে সব ফিমেল। মেলগুলো ওই পাশে আছে। এটা পাঁচটা? হ্যাঁ, সব প্রেগনেন্ট। এটা সব প্রেগনেন্ট। প্রেগনেন্টের জন্য আলাদা একটা জায়গা আছে? মানে 1 মাস 15 দিন বাকি আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত যে পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারটা আমাদের বলেন ভাই কি? পরিষ্কার আমাদের ওই যে ট্যাঙ্কি আছে উপরে, ওই প্রথম সেটে গেলাম, ওই উপরে যে ট্যাঙ্কি, ওই জলটা দিয়ে সব জায়গায় সব জল সাপ্লাই আছে, এই পাইপের মাধ্যমে নিচে দিয়ে লাইন করা আছে। এবং আরেকটা ভালো জিনিস দেখছি এখানে নাম্বারিং করা আছে, 50, 51, 44, এরকম কতগুলো রুম করা আছে, মানে এরকম ধরনের রুম কতগুলো করা? এরকম টোটাল আছে 190 খান। 190 খান, মানে সেখানে প্যারেন্ট স্টোভ রাখার জন্য, তাই তো? প্যারেন্ট স্টোভ রাখার জন্য। আচ্ছা, কথা বলতে বলতে আপনার কাছে আরেকটা নতুন জিনিস জিজ্ঞাসা করে নিই। তো আমাদের এই ভিডিও থেকে কোনো যদি তরুণ উদ্যোক্তা ভাই বা কেউ যদি নতুনভাবে পিগ ফার্ম শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন? করতে পারেন। একটা বেকার ছেলে, এক বেকার আছে বলে চাকরি হচ্ছে না, হ্যাঁ, মানে এরকম ছেলে বেকার, আজকে তো চাকরির খুব সমস্যা, তাদের একটা বাঁচার ভালো পথ। আচ্ছা, হ্যাঁ, মোটামুটি সে যদি 5টা মানে 3টে মায়া আর 3টে ফিমেল, একটা মেল, হ্যাঁ, এরকম যদি 3টে সেট করতে পারে প্রথম স্টার্টিং। আচ্ছা, 3টে ফিমেল, একটা মেল, হ্যাঁ, এরকম করে 12টা ফিমেল, 12টা ফিমেল আর 3টে হচ্ছে আপনার মেল, আর 3টে হচ্ছে মেল। হ্যাঁ, এই যদি সে করে স্টার্টিং বাচ্চা নিয়ে যদি স্টার্টিং করতে পারে, শুরু করতে পারে, প্রথমে দেখা গেল একটা 15x20 একটা ঘর করলো, 15x20 একটা ঘর করলো, এক ঘরের ভিতরে রেখে দিল, তারপরে এবার সেই বাচ্চাটাকে খাওয়ার পরে মোটামুটি আস্তে আস্তে বড় হলো। আচ্ছা, বড় হলে ঠিক 8-9 মাসের সময় সব 1 কুইন্টাল 80 কেজি 90 কেজি ওয়েট হয়ে, মানে 8-9 মাসে 1 কুইন্টাল 90 কিলো ওয়েট হয়ে যাবে, মানে 80 কেজি 90 কেজি 1 কুইন্টাল এরকমের ওয়েট হয়ে যাবে। ঠিক সেই টাইমটায় মাল সব বিট নেবে, মানে প্রেগনেন্ট হবে, মানে ডাকে আসে বা হিটে আসবে। আচ্ছা, সেই টাইমটায় হিট দিতে হবে। আচ্ছা, হ্যাঁ, হিটে যদি ডাক থেকে যাবে, আচ্ছা, সেই অন্তত 12টা যদি ফিমেল থাকে, কম করে মিনিমাম 7 থেকে 8টা করে বাচ্চা হবে। 12টা ফিমেলের 8খানা করে বাচ্চা। হ্যাঁ, 96 খানা বাচ্চা হবে। টাইম নেবে মাত্র 2 বছর। এই 2 বছরের ভিতরে ও ওই ফার্মে কিছু করবে না, শুধু ইনভেস্ট করবে। মানে 2 বছর শুধু খাবার ইনভেস্ট করবে, মানে প্রথমবারে যে আর মাল কিনতে হবে না, প্রথম যেগুলো কিনলো সেগুলো 1 বছরের পরে যে বাচ্চা দিল, মানে 8 মাস 9 মাসে গিয়ে বাচ্চা দিল, দেওয়ার পরে 90টা বাচ্চা তার দাঁড়ালো, 90টা বাচ্চাগুলো খাওয়ালো, 90টা বাচ্চা দাঁড়ালো, প্লাস মা হলো। বাচ্চা বড় হওয়ার কদিন পরে এরা আবার হেঁটে আসছে? এরা বাচ্চা বড় হবে ধরুন ওই 7 মাস 8 মাস পরে যে আবার হেঁটে আসবে ওই বাচ্চা, মানে ওই বাচ্চা, মানে মাগুলো আবার কতদিন পরে? মাগুলো ঠিক বাচ্চা 2 মাস খাওয়ানোর পরে, 2 মাস ছাড়ানোর পরে 10 দিন 15 দিন পরে আবার হেঁটে আসবে, মানে 2.5 মাস, 2 থেকে 2.5 মাস পরে, 2.5 মাস পরে আবার হেঁটে আসবে। বছরে 2বার বাচ্চা কনফার্ম, মানে বছরে 2বার শুয়োর 2বার বাচ্চা দিচ্ছে বছরে, এবং প্রথমবারের পরে বাচ্চা দুধ ছাড়ার 15 দিন পরে আবার হেঁটে আসছে। নর্মালি এরা যখন 6 দিন 7 দিন বয়স হচ্ছে, এদের যখন 5-6 মাস হয়ে যাচ্ছে, তার মধ্যে আরেকবার বাচ্চা দিয়ে, মানে প্রথমবারের বাচ্চা যখন 5-6 মাস বয়স হয়ে যাচ্ছে, তখন এরা আরেকবার বাচ্চা 5-6 মাসে ওয়েট কেমন আছে? 5-6 মাসে একটা মালের ওয়েট হবে ধরুন 50 কেজি 60 কেজি 60 কেজি। কিন্তু ওই যে 8 মাস বললাম কুইন্টাল হয়, হ্যাঁ, 60 কেজি যদি 6 মাসে হয়, ওই 2 মাসে আরো 40 কেজি, 2 মাসে আরো 40 কিলো বেড়ে যায়। ওই টাইমটা ওরা খায়। ও, ওই টাইমটা খায়, আর ওই টাইমে হিসাব হচ্ছে যখন খাবে এরা 4 কেজি খাবার খাবে, 1 কেজি মাংস হবে, এর হিসাব। 4 কিলো খাবার খাবে, 1 কিলো মাংস হবে পার ডে 4 কিলো খাবার খাচ্ছে, 1 কেজি মাংস, 1 কিলো মাংস বাড়বেই। আর যদি আমরা খাবার কস্টিং কমাই, তাহলে কিভাবে খাওয়াবো? কস্টিং কমাতে হবে না, খাবার তো ওদের যা চাইলে দিতে হবে। আচ্ছা, একটা মাত্র ব্যবসা। আচ্ছা, রেডি হওয়া পর্যন্ত কতদিন টাইম লাগবে? রেডি হওয়া পর্যন্ত যদি আমি মাংস মাল বিক্রি করি, তাহলে আমার জন্ম থেকে 10 মাসের সময় বিক্রি হবে। 10 মাসের খরচ কেমন? 1 কুইন্টাল 20 কেজি ওজন হবে। 1 কুইন্টাল 20 কেজি একটা মালে খরচ হবে। যদি হোটেলও খাওয়াই, তাহলে খরচ হবে 5 থেকে 6 হাজার টাকা। 5 থেকে 6 হাজার টাকা একটা মাল রেডি হওয়া পর্যন্ত। তার ওয়েট তখন বিক্রি হবে সেটা 15 থেকে 16 হাজার টাকা। 15 থেকে 16, প্রায় 10 হাজার টাকা লাভ। না, বাচ্চা আছে, এবার আমি বাচ্চার দাম ধরবো না। আচ্ছা, বাচ্চার দাম ধরুন। মিনিমাম 3,000 টাকা একটা বাচ্চা। 8টা বাচ্চা দিল,
8টা বাচ্চা দিল, সে 8টা বাচ্চা দিল না, আমি মানে মালটা বিক্রি করার কথা বলছি। আচ্ছা, যে একটা মাল রেডিওতে বিক্রি করলে কত হবে, আচ্ছা সেটা বলে। একটা বাচ্চা হলো জন্ম থেকে 10 মাস, 10 মাস, তা মায়ের কোলে 2 মাস থাকলেও খাবার দিতে হচ্ছে না। 8 মাস যদি আমি খাবার দিই, 1 কুইন্টাল 20 কেজি তার ওজন হবে। 1 কুইন্টাল তাদের খরচ হবে 6 থেকে 7,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, সেই মালটা বিক্রি হবে 16,000 টাকা। 16,000 টাকা, তাহলে 8,000 টাকা লাভ, কিন্তু 8,000 টাকা লাভ তো হচ্ছে না। আচ্ছা। আমার তো ধরতে হবে বাচ্চাটা আমি অন্য জায়গায় বিক্রি করলে 3,000 টাকা বিক্রি করতে পারি। আচ্ছা, তাহলে আর এদের 8 আর 3 11,000 টাকা, 11,000 টাকা, আমার 16,000 টাকা বিক্রি, পারফেক্ট লাভ হচ্ছে 5,000। একটা পিকে পারফেক্ট লাভ সব কিছু বাদ দিয়ে 5,000 টাকা। তাহলে একটা বেকার ছেলে যদি 12টা পিক নিয়ে ব্যবসা শুরু করে, আচ্ছা, 2 বছর পরে 2 বছর পরে তার মান্থলি 50,000 টাকা ইনকাম আছে। 2 বছর 100%। মানে আপনি কি বলছেন 12টা নিয়ে শুরু করলে 2 বছর পরে, 2 বছর পরে প্রথম ইনভেস্ট 12টায় কত ইনভেস্ট হচ্ছে? 12টায় ধরুন 12টা বাচ্চা 4 বরং 48, 50,000 মতো, 50,000 টাকা। আর খাওয়া দাওয়া দিয়ে আরো 50,000, খাওয়া খরচা না, খাওয়া খরচা আরো বেশি যাবে। আরো বেশি যায়। হ্যাঁ, খাওয়া খরচা অন্তত 12টায় 7 কত 72, 72, হ্যাঁ, তার মানে 1,30,000 টাকা খরচ হবে। 1,30,000 টাকা খরচ হবে। হ্যাঁ, 1,30,000 টাকা খরচ হবে। তখন ওই মালের ওয়েট হয়ে যাবে 1 কুইন্টাল 10 কেজি, 1 কুইন্টাল 20 কেজি, 20 কিলো। তখন তো প্রেগনেন্ট হয়ে যাবে মালটা। আচ্ছা। আমি তো বেচবো না, বেচবো না। আমি তো ফার্ম তৈরি করবো। পাম তৈরি করো। যদি এই চিন্তা ভাবনা থাকে বেকার ছেলে, আর 2 বছর পরে তার একটা সংখ্যা কত দাঁড়াচ্ছে তার? সংখ্যা তো অনেক, মানে ওর ধারে 90-95টা আর এই ধারে এদিকে 12টা, কিন্তু আবার 6 মাস পর এ হলো 13 মাসে হলো, 6 মাস আবার বাচ্চা হয়ে যাচ্ছে এদের। 13 মাসে হলো, 13 মাস হলো। তাহলে 6 মাস পরে ওই মালে আবার 90টা দিল, 90টা দিল। তাহলে হলো 18 মাস। মাথা হিসাব করা, মাথা পাগল হয়ে যাওয়ার মতো হিসাব। আমার হিসাব কি, মানে 2 বছর ইনভেস্ট করতে হবে, 2 বছর ইনভেস্ট শুধু ওই 12টা মালের পিছনে 12টা মাসের ভিতরে 50,000 টাকা মান্থলি তার ইনকাম আছে। 50,000 টাকা মাসে তার ইনকাম। আচ্ছা, বিক্রির জায়গাটা আমাদের এবার বিক্রি করার সমস্যা নেই, বিক্রির মাল বড় করলে পরে যে কোনো জায়গায় বিক্রি না, আমার কাছে ফোন করবেন, মানে আপনি আমি কিনে সঙ্গে নিতে হবে, আমি কিনে নেবো, বাচ্চা হোক বড় হোক যা হোক। আমার যে ভিউয়াররা, যে দাদারা জানতে চাইছিলেন দাদা মার্কেটিং এর ব্যাপারটা আমাদের বলেন, ডেসক্রিপশনে স্ক্রিনে তারপর নাম্বার দেওয়া থাকছে, ডাইরেক্ট মাল তৈরি করুন, ফোন করুন, মাল রেডি হয়ে গেলে একদম সঙ্গে সঙ্গে, এবং বাজার যেরকম চলছে সেরকম একদম। আচ্ছা, ফোন নাম্বারটা আরেকবার আমাদের দর্শকদের দিন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9163969221, আর এমনি রানিং নাম্বার আছে 6295044186। আচ্ছা, আমরা এখানে আরো কিছু বিট আছে, সেগুলো একটু দেখে নিই, পরিচয় করে নিই, তাদের বয়স, তাদের ডিটেলস সম্বন্ধে আমরা একটু নিয়ে নিই। এই যে মালটার বয়স, এই যে 2বার বাচ্চা দেবে, এটা 2বার বাচ্চা দেবে, সেকেন্ড টাইম বাচ্চা দেবে। এ কি প্রেগনেন্ট? এরা প্রেগনেন্ট। আচ্ছা, 2বার বাচ্চা দেবে, ওয়েট আছে 1 কুইন্টাল 30 কেজি মিনিমাম। 1 কুইন্টাল 30 কিলো মিনিমাম ওয়েট। মিনিমাম এটা 2বার বাচ্চা দেবে। 2বার বাচ্চা, এর বয়স কিরকম হয়েছে? এর বয়স হয়েছে, এর তো 2বার বাচ্চা দেবে মানে 18 মাস হয়নি এখনো। 18 মাস। এরও তো দেখছি কিছু বাচ্চা, ছোট ছোট বাচ্চা। আর আচ্ছা, এই যে এই মালটা 2 কুইন্টালের উপরে ওজন আছে। আচ্ছা, আমি দেখাই এখানে কি ভীষণ বড় একটা, মানে মিনিমাম 2 কুইন্টাল ওয়েট। ওয়েট আছে 2 কুইন্টালের উপরে ওয়েট। হ্যাঁ, বা- এবার বাচ্চা দেশে 13 খানা, 13 খানা বাচ্চা। এবার আবার বাচ্চা দেবে, প্রেগনেন্ট হলো 1.5 মাস হলো। আচ্ছা, 1.5 মাস হয়েছে। আচ্ছা, এই ঘরের মাপটা কত? এই যে ঘরে আলাদা আলাদা ঘরে এই রেখেছে, ঘরে বা মাপ এই যে আছে 9/7। 9/7 একই রকম সব গরু। হ্যাঁ, এগুলো সব 9/7। 9/7 এই রুমগুলো সবই আছে। দেখো বাচ্চা আছে কিছু, হ্যাঁ, এগুলো ছোট বাচ্চাগুলো রেখেছে এখানে। কাকু বয়স কতদিন হলো? যখন 2 মাস হবে তখন আবার ওই মানে 2 মাস হলে ওই ঘরে শিফট করে দেন না? এগুলো সব ওই 1 মাস 10 দিন। আচ্ছা, এরা খাবার কি খাচ্ছে? মানে দুধ খাচ্ছে কি? এরা না, এরা দুধ খাচ্ছে না, এদের সবে মাত্র ছাড়িয়েছি। দুধ ছাড়িয়ে এদের কি খাওয়াচ্ছেন তাহলে? এ খাওয়ায় ওই ভুট্টা, গম ভুসি, এরা খেতে পারছে? আর ম্যাশ মিশাই মানে দিচ্ছি। 2 মাসের এরা হ্যাঁ। দুধ ছেড়ে দেবে? ওরা 20 দিন পরের থেকে খাওয়া শুরু করে। ও, 20 দিন পর থেকে? বাবা রে বাবা। আচ্ছা, এগুলো কি সব মেল আছে এখানে? এগুলো মেল, মেল আছে। এটা আবার এটা ফিমেল আছে, প্রেগনেন্ট আছে। আচ্ছা, এই রুমগুলো একটু বড় দেখতে পাচ্ছি, এগুলো কত বাই? হ্যাঁ, এই রুমগুলো আছে 9/8। 9/8। 9/8। আর এইগুলো প্রেগনেন্ট হবে আবার, নতুন একটা
আচ্ছা, এদের বয়স কত আছে? এদের বয়স এদের কেবল 6 মাস হলো। 6 মাস। এদের বললাম সময় বয়স হলো 60 কেজি ওজন হয়ে গেল। 60 কিলো হয়ে গেছে। দেখেন আইটেম মেল। এদের বয়স কত? এই যে মেল এটা বয়স হলো 13 মাস। 13 মাস ওটা মেল। এটা ব্রিডিং পারপাস দেখা। হ্যাঁ, ব্রিডিং পারপাস। আচ্ছা, মেল। এটা একটা ফিমেল। আমি দর্শকবৃন্দদের উদ্দেশ্যে বলবো, শেষ করা যাবে না। আমার দেখা হেলাঞ্চা বাজারে বা বনগাঁতে সবচেয়ে পশ্চিমবাংলার বড় ফার্ম। কেন বলছি? দায়িত্ব নিয়ে বলছি, এতগুলো প্যারেন্ট স্টক কোথাও দেখতে পাই। এতগুলো প্যারেন্ট স্টক, লোক বলে যে সেটা আমি জানি দাদা, আমার একটু আগে এলে 5 দিন আগে এলে বিক্রি হয়ে যেত। কিন্তু এখানে যখনই আসবেন আপনার ডাইরেক্ট ভিজিট করুন। 200 ব্রিডিং, যেগুলো হচ্ছে আপনার ব্রিডিং পারপাসে রাখা, সেট আপ করা মেল ফিমেল আপনারা পেয়ে যাবেন এখানে এনি টাইম মাছের জন্য। আচ্ছা, বাচ্চাগুলো আপনারা কেমন দামে? বাচ্চাগুলো আমরা যে বিক্রি করি, বাচ্চাগুলো ধরুন 45 দিনের যে বাচ্চাগুলো আছে ওগুলো 3000 টাকা বিক্রি করি। 45 দিনের বাচ্চা 3000 টাকা বিক্রি। আর যেগুলো 2 মাসের বাচ্চা হয়ে যায় সেগুলো 3500 টাকা বিক্রি করি। কোনো সময় একটু বড় হলে পরে আবার একটু 3600-3700 টাকা বিক্রি করি। তার ওয়েট কেমন হয়? না, ওটা 15 কিলো 16 কিলো ওয়েট হয়ে যাবে। ওটা কতদিনে রেডি হয়ে যাবে? ওটা 2 মাস 10 দিন, 2 মাস 5 দিন, 2 মাস 5, 2 মাস 10 দিনে রেডি হয়ে যাবে। 15 থেকে 16 কিলো হয়ে যাবে। হ্যাঁ, টোটাল এখানে ঘর কতগুলো আছে যে বললেন? এখানে ওই 190 পিস ঘর আছে আমাদের। 190 পিস বড় ব্রিডিং সেটআপের জন্য, মানে বড় যেগুলো বিডার যেগুলো। হ্যাঁ, বড় ছোট মিলিয়ে মানে বাচ্চা রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার আপনার বিডার যেগুলো আছে, প্লাস মেল ফিমেলের বিডারগুলো এখানে, বড় মালগুলো শেখা আছে, বাচ্চাগুলো ওখানে। আবার এই বাচ্চা একটু বড় হলো ওই ফার্মে চলে যাবে, সেগুলো মিডিয়াম টাইপের হচ্ছে। আর বিক্রি করার ব্যাপারটা তখন কোত্থেকে করেন? আমরা এখান থেকে বিক্রি করি। ওইখান থেকে বিক্রি আমরা করেন? এইখান যেতে না কোথাও, এখান থেকে মাল তৈরি হলে পরে এখান থেকে নিয়ে যায়। মানে লাইভ স্টক হিসেবে বিক্রি হয় না? এখন বডি ওয়েট 130 টাকা করে। 130 টাকা বডি ওয়েট। তাতে আপনাদের বর্তমান কত মাল আছে? 200 মাল। হ্যাঁ, 200 মাল। আপনাদের ফার্মের আর্নিং কিরকম আছে এই ফার্মে? ছোট বড় দিয়ে 200 এর উপরে আছে। 200-র উপরে আছে। তো এই ফার্মের বর্তমান আর্নিং কেমন আছে? টার্নওভার বাৎসরিক যদি বলেন, মাসিক বলুন। মাসিক টার্নওভার আছে, ভালোই আছে। যারা বসে তারা জানে তো। তবু একটা যদি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন। মাসিক টার্নওভার প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা। 2 লাখ টাকা, 2 লাখ টাকা আপ আছে। মানে সব কিছু খরচ করতে 2 লাখ টাকা আপ বেশি আছে। যাই হোক, তারপর অনেক কিছু বলতে চাইছেন না। এটা যারা এই ধরনের ফার্ম করেন তারা জানে, তারা জানে যে কি পরিমাণ লাভ্যাংশ আছে, কেন মানুষ। আচ্ছা কাকু, একটা জিনিস আপনার থেকে লাস্ট আমরা জানবো ভিউয়ারদের উদ্দেশ্যে, যদি আমরা গোট ফার্ম এবং পিগ ফার্ম বলি, দুটোকে যদি কম্পেয়ার করি, কোনটা লাভ? তবে আমার যে অভিজ্ঞতা, এতদিনের অভিজ্ঞতা, গোট ফার্ম আমাদেরও ছিল। আচ্ছা, আপনাদের এখানেও গোট ফার্ম ছিল, কিন্তু আমরা তাদের লাভবান হতে পারিনি। গোট ফার্মে লাভ কেন? কারণটা কি? কারণটা কি হচ্ছে, ওর খাবার একটা সংশয় থাকে। খাওয়া মানে স্টল ফিডিং এ খাওয়া যেটা। ওরটা খাবারের সংশয় থাকে, ভালো খেতে চায় না। তারপরে বাচ্চা, 2টো বাচ্চা হয়। 2টো বাচ্চা, বছর গেলে 4টে বাচ্চা। বছর গেলে 4টে বাচ্চা। আর আমাদের পিগ ফার্মে যে মালগুলো দেখালাম সব ফিমেলগুলো, মিনিমাম 8টা। মিনিমাম 8টা বাচ্চা। 8টা বাচ্চা। ওর একটা ছাগলের বাচ্চা বিক্রি হবে 3000 টাকা, 2000 টাকা। আর আমার এর একটা বাচ্চা বিক্রি হবে 3000 টাকা, 3500। সেটা আবার কম দিনের, 2 মাস আড়াই দিন, 2 মাস আড়াই মাস। তাহলে এখানেই আপনারা ভাগ করতে পারছেন। এবং শুয়োর হচ্ছে ওয়েস্টেজ খাবারগুলো খেয়ে তারা বড় হয়ে যায়, যে কোনো খাবার যে কোনো। আর ছাগল কিন্তু সব কিছু খায় না, সব কিছু খাবে। এবং ছাগলের খাওয়ার খরচটা অনেক বেশি, অনেক বেশি। যার জন্য খাওয়ার পরিমাণটা বেশির জন্য অনেকে আজকের বাজারে গোট ফার্মে কিন্তু লাভ করতে পারছে না। যার ফলে ইয়াং জেনারেশান এবং যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা নতুনভাবে করবে, তাদের জন্য পিগ ফার্মটা একটা আদর্শ ফার্ম বলে আমার মনে হয়। কারণ বহু পশ্চিমবাংলার বিভিন্ন ফার্মে ঢুকছি এবং বিভিন্ন ফার্মে ভিজিট করছি, বিভিন্ন ফার্মের ওনারদের সাথে কথা বলছি। তারা একটাই বলছে যে পিগ ফার্মের বাজারের মার্কেট অনেক ভালো। কারণ বিশেষ করে পার্বত্য অঞ্চল এবং বিভিন্ন ভারতবর্ষ, উড়িষ্যা বিভিন্ন জায়গা থেকে লোক কিন্তু কেনার জন্য এখানে আসছে।
সাধারণত আপনাদের এখানে লোকাল মার্কেট বিক্রি হয়ে যায়, ফার্ম থেকে বিক্রি হয়ে যায়, হাট থেকেই বিক্রি হয়ে যায়। লোকাল মার্কেটে আমার মালের যা চাহিদা আছে মাংসের মালের, চাহিদা। এতে বছরে আমরা 2 মাসের বেশি মাল দিতে পারি। মানে 2 মাসে বেশি মাল দিতে পারি না। মানে তৈরি করাটাই চাপের ব্যাপার। তৈরি করাটাই চাপের। 2 মাস হয় না আমাদের এই হেলেঞ্চা বাগদা পোলাওতে যে মালের চাহিদা, হ্যাঁ 2 মাস হয় না। মানে হেলেঞ্চা বাগদা পোলাওকে যা চাহিদা আমার হাতে প্রায় 25খানা ফার্ম তৈরি আছে। আপনার হাতে? আমার হাতে। আচ্ছা। মানে লোককে এইভাবে করিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি তারা মাল ডেলিভারি করতে পারেন। তো আমি তো বলছি যে মাংস তৈরি হলে পরে বিক্রি করার কোনো সমস্যা নেই। কাকু, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে এবং তরুণ উদ্যোক্তাদের পিছনে যারা নতুনভাবে এই বিজনেসে আসতে চাইছে তাদের জন্য যদি কোনো বার্তা আপনার থাকে দেন, যারা করবে বলে প্ল্যান করছে। হ্যাঁ করবে, যদি কারোর করার ইচ্ছে থাকে অবশ্যই এই ফার্মে আসবে, আমার সাথে যোগাযোগ করবে। আমি তাদের আপ্রাণ চেষ্টা করবো যারা ভবিষ্যতে উন্নতি করতে পারে বা তার একটা ভবিষ্যৎ দাঁড়িয়ে যায়। ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশন, যে কোনো এভরিথিং। হ্যাঁ, এই মানে পিক সম্পর্কে যত রকম অভিজ্ঞতা আছে আমি তাকে সব উজাড় করে দিই। 22 বছরের একজন অভিজ্ঞ খামারির সাথে আমরা দাঁড়িয়েছি। বর্তমানে পশ্চিমবাংলার সবচেয়ে বড় বলতে পারি, কারণ প্যারেন্ট স্টক সবসময় 200, বাচ্চার কোনো গন্তি নেই। আর আমার এখান থেকে যে ফার্ম করবে, যে বাচ্চা নেবে, তাকে আমি 100% গ্যারান্টি দিতে পারি যে সে লাভবান হবেই এবং তার প্রশিক্ষণ কোথা থেকে নেওয়া লাগবে। মানে আমি তাকে সব রকম সহযোগিতা, আলাদা করে কোনো প্রশিক্ষণ নেওয়া লাগবে না, সব গাইডেন্স আপনি সব গাইডেন্স আমি করব। এইটুকু গ্যারান্টি দিচ্ছে যে বাচ্চা নেবে এখান থেকে। আর বিশেষ করে আমাদের ভিউয়াররা যদি ফোন করে একটু ডিসকাউন্ট তো অবশ্যই হবে। তো কাকুর কাছে সব কিছু বলার, তিনি সব কিছু খুলে বললেন। আর আপনারা ভালো লাগলে একবার যারা করার ইচ্ছা আছে ফোন করুন এবং নিজের চোখে দেখে যান, তবে আপনারা চিন্তা ভাবনা করবেন ফার্মটা কীভাবে শুরু করবেন। আর কাকু তো আছে গাইডেন্স দেওয়ার জন্য। কাকু, আবারও একবার বলছি, আমাদের চ্যানেলে এতটা সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদের জন্য ধন্যবাদ। দেখতে থাকুন আমাদের পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই।